हेलो माय डियर स्टूडेंट, वेलकम टू आवर ऑनलाइन क्लास। दिस इज पॉली रॉय, असिस्टेंट टीचर ऑफ इंग्लिश, सिटी सेंट्रल स्कूल एंड कॉलेज राजशाही। गत क्लासे हमें पढ़ेछिलाम टेक्सट बुक थेके किछु वर्ड मिनिंग। आमी तोमादेर सेई वर्ड मिनिंगगुलोर थेके एखन किछु धरबो, तोमरा बलार चेष्टा करबे। अच्छा, पढ़ो तो डू अर्थ कि इंग्लिशे? यस, थैंक यू। टू परफॉर्म एन एक्टिविटी। ओके, एखन आमरा आजकेर पढ़ाई चले जाब। आज के पढ़ब यूनिट सिक्स एर लेसन फोर थेके सिक्स पर्यन्त। कार्सिव स्मॉल लेटर पेज नम्बर 13। कार्सिव लेटर आछे, ई कार्सिव लेटरगुलो आमरा आजके किभाबे लिखते हबे सेटा देखब। कि बोलछे? लुक एंड से ट्रेस इन द एयर, देखो एवं बोलो एवं शून्य हाथ घोराओ। ये डट डट दिया छे, एटा किभाबे लिखते हबे सेटा आमरा आगे हाथ घोराबो। देखो ई आछे, ईटा आमरा किभाबे लिखबो एखाने देवा आछे, एरकम करे हाथ घोराते हबे। एफ आछे, एफटा किभाबे लिखते हबे? एभाबे प्रथमे तुले दिए तारपर एभाबे टेने तारपर एभाबे लिखबो। आच्छा, आमि एखन तोमादेर देखिए दिब। तोमरा ये जी दागटाना जगह आसे, आगे प्रथम एगुलोर ऊपर दिए हाथ घोराबे। एक्टिविटी एते अक्षरगुलो लेटरगुलोर ऊपर दिए हाथ घोराबे। तारपर बी नम्बरे एक्टिविटी बीते आछे ट्रेस एंड राइट। ये जी डट डटगुलो दिए आछे, एगुलोर ऊपर दिए तुम्हारा दाग दिबे एवं लिखबे, घर भरे भरे लिखबे। जतगुलो लिखा जाए लेटर ततगुलो लिखबे, ई एफ जी एच लिखबे। एखन आमि एकटु देखिए दिच्छि किभाबे तुम्हारा लिखबे। अच्छा, प्रथमे आमरा लिखी ई। आमरा किभाबे लिखब? एकटू बाका करे लिखब, ताई ना? देखो प्रथमे शुरू हबे एखान थेके, एरकम करे तुरे निये एशे आमरा एजे भावे दिब, ताई ना? माथाटा एकटू एजे एरकम एकटू बाका करे करे लिखब, ई एभावे लिखब। तारपर लिखब एफ। एफटा शुरू हबे तोमार एखान थेके, एखान थेके आमरा शुरू करब। एखान थेके उपरे उठे जाबे, तारपर एकटु प्याज दिए निये एसे, तारपर एकटु बेकिए आबार नीचे निये जाए जे एई दागेर साथे ठेकाबो, तारपर आबार एटार साथे उपरे एखाने ठेकिए दिए तारपर एई जेरकम दिए देब। बुझे गेछे? एभाबे तोमरा एफटा लिखबे। तारपरे देखो जिटा आमरा लिखब कि करे, एखान थेके निये आसबो, एखान थेके निये एसे एकटु बाका करे निये एसे आबार उपरे निये जाब। उपरे निये जे ओई लाइन दिए आबार नीचे नेमे एसे एई दाग थेके आबार बाका करे आमरा एई जे एरकम करे तुले दिब। एटा होच्छे जि। एबार एच, एचटा लिखब। देखो कोथा थेके एचटा लिखब? होच्छे एई दाग थेके शुरू करब, करे उपरे तुले दिब, तारपर सोजा एकटु बाका करे नामिए तारपर आबार एकटु उठिए एखान थेके এজে এরকম দেব, তাই না? এই দাগের সাথে অংশ ঠেকবে না, এই দাগের সাথে ঠেকবে না, একটু নিচ দিয়ে, একটু নিচ দিয়ে, হ্যাঁ এরকম করে আমরা লিখব। তাহলে আমরা কি শিখলাম? ই এফ জি এইচ কার্সিভ লেটার শিখলাম, তাই না? এগুলো তোমরা দেখো অ্যাক্টিভিটি বিতে এই ঘর টানা জায়গায় যতগুলো লেখা যায় ততগুলো লিখে ফেলবে। এবার আমরা চলে যাব অ্যাক্টিভিটি সি। লুক অ্যান্ড সে, দেখো এবং বলো। এই যে এই ছবিগুলো আমরা আমাদের দেখতে বলছে এবং বলতে বলছে। কি দেখছি আমরা? একটা কানের ছবি। কানের ইংরেজি কি? ইয়ার। একটা মাছের ছবি। কে? মাছের ইংরেজি কি? ফিশ, তাই না? গোট। গোট মানে কি? ছাগল। হ্যান্ড, হ্যান্ড মানে হাত। ওকে, তারপরে বলছে ট্রেস। ট্রেস অর্থ এই যে ডট ডট দিয়েছে, ডট ডটের উপর দিয়ে আমাদের ডাক দিতে হবে। তারপর রাইট দ্য মিসিং লেটার্স। তারপরে এই যে এখানে দেখো নিচে একটা দাগ টানো জায়গা আছে, এখানে যেগুলো লেটার এখানে নেই, মিসিং লেটার, সেই লেটারগুলো লেটার্সগুলো লিখতে হবে। এখানে ছবি আছে, দেখো কিসের ছবি আছে? ইয়ার। ইয়ার অর্থ কি? কান। তাহলে এখানে আমরা লিখব ই এ আর, ইটা লিখবো। দেখো এরকম করে ই ওটার সাথে লাগিয়ে আবার এ,
A-R, E-A-R, air. तो देखो fish, I-S-H, ताले F टा नाई, F टा लिखबा आमरा एखान थेके. देखो F टा लिखबो, एकम कोर निये एशे, तार पर नीचे निये जा एजे, तार पर एजे, F. F-I-S-H, fish. तो देखो A-T आछे, इन्हें किसी छवि आछे? Goat, G-O-A-T. O-T आछे, মাঝখানে কি নাই এ নাই আর জি নাই জি আর এ দিলে তাহলে গোট হয়ে যাবে জি দেখো জি ও এ এটা আমরা কার্সিভ করে লিখব এ তার সাথে এটা লাগিয়ে দেব এটি গোট তারপর দেখো এখানে একটা কিসের ছবি আছে হ্যান্ড হাতের ছবি আছে দেখতে পাচ্ছ তাহলে কি নাই এখানে শুধু এন আছে তাহলে এইচ আর এ নাই আর লাস্টে ডি নাই এইচ তারপর লিখব এ এটা লিখব একটু বাঁকা করে এইচ এ এন ডি এভাবে টেনে নিয়ে আসবো আমরা ওই লাইনেই আমরা নিয়ে এসে আমরা এভাবে লিখব পূর্বের ক্লাসে তো আমরা ডি লিখে শিখেছি তাই না ওইভাবে কার্সিভ করে লিখব তাহলে কি হলো এইচ এ এন ডি হ্যান্ড তাহলে কি লিখলাম ইয়ার ফিশ গোট হ্যান্ড এবার আমরা পরবর্তী পেজে চলে যাব এখন আমরা পড়ব ইউনিট 7 কমার্স এন্ড ইনস্ট্রাকশন অর্থ হচ্ছে আদেশ নির্দেশ অ্যাক্টিভিটি এতে আছে লিসন এন্ড সে শোনো এবং বলো এখানে কি করছে দেখো তো একজন বসে আছে আর একজন এসে কমান্ডস দিচ্ছে কি কমান্ডস দিচ্ছে এই ছেলেটির নাম হচ্ছে গালিব স্ট্যান্ড আপ গালিব অর্থাৎ হচ্ছে উঠে দাঁড়াও গালিব তারপর দেখো টু নাম্বার পিকচার একজন বসে আছে আর একজন এসে কিছু নিষেধ করছে তাই না ডন স্ট্যান্ড আপ সাইডি আচ্ছা এবার দেখো অ্যাক্টিভিটি বিতে আছে কিছু ছবি দিয়ে আছে তাই না অ্যাক্টিভিটি বিতে কিছু ছবি দিয়ে আছে ছবিতে দেখো কি দেখা যাচ্ছে একটি মেয়ে গ্লাস নিয়ে দেখো পানি নিয়ে তুলছে পানি তুলে খাচ্ছে তাই না খেতে যাচ্ছে এখানে আমরা কি লিখতে পারি ছবিতে দেখো ওয়ান নাম্বার পিকচারে আমরা কি লিখতে পারি লিখে নাও আমার সাথে সাথে ওয়ান নাম্বার পিকচারে ওখানে তোমরা পেন্সিল দিয়ে লিখবে ওয়ান নাম্বার পিকচারে লিখবে ডন পুরো রূপ হচ্ছে ডু নট মানে না করো না ডু নট বা ডন্ট ড্রিঙ্ক ডি আর আই এন কে ড্রিঙ্ক ডার্টি ডি আই আর টি ওয়াই ডার্টি ওয়াটার ডাব্লিউ এ টি ই আর ওয়াটার অর্থাৎ নোংরা পানি পান করো না ডন্ট ডার্টি ওয়াটার অর্থাৎ নোংরা পানি পান করো না এবার দেখো দুই নাম্বার পিকচার আমরা কি দেখছি একজন বোর্ডের সামনে দাঁড়িয়ে আছে এবং একজন ডাস্টার দিচ্ছে তাহলে এখানে আমরা কি লিখতে পারি টু নাম্বার দেখো লিখব আমরা কিপ দ্য বোর্ড ক্লিন বোর্ডটি পরিষ্কার রাখো কিপ কে ডবল ই পি কিপ দ্য বোর্ড পি ও এ আর ডি বোর্ড ক্লিন সি এল ই এ এন ক্লিন অর্থাৎ বোর্ডটি পরিষ্কার রাখো এবার দেখো আরেকটা ছবি আমরা দেখছি এখানে কি কিছু খাবার আছে খাবারটা কোথায় রাখা আছে চেয়ারের উপর রাখা আছে আর একটা ছেলে একটা মেয়েকে কি বলছে ডন্ট কিপ ফুড অন আ চেয়ার অর্থাৎ চেয়ারের উপর খাবার রেখো না লিখে নাও তোমরা ডন্ট ডিও অ্যান্ড টি ডন্ট কিপ কে ডাবল ই পি কিপ ফুড
F double O D. Don't keep food on a chair. C H A I R. Chair. Don't keep food on a chair. অর্থাৎ চেয়ারের উপর খাবার রেখো না। এখানে আরেকটা ছবি দেখা যাচ্ছে, এখানে একজনকে বেসিন ব্যবহার করতে বলছে, তাই না? ওয়াশ ইউর হ্যান্ড অন আ বেসিন, লিখো। ফোন নাম্বার লিখবে ওয়াশ, ডাব্লিউ এ এস এইচ, ওয়াশ ইউর, ওয়াই ও ইউ আর, ইউর হ্যান্ড, এইচ এ এন D as hands on a basin, B A S I N, basin. অর্থাৎ বেসিনে তোমার হাত ধাও, বেসিনে তোমার হাত ধাও। এবার আমরা দুটা ওয়ার্ড মিনিং শিখব, লিখে নাও আমার সাথে সাথে। আজকে যেমন শিখলাম আমরা ড্রিঙ্ক, ড্রিঙ্ক অর্থ কি? পান করা, তাই না? D R I N K, drink. Drink অর্থ পান করা, পান করা। সেটা পানি হতে পারে বা হচ্ছে সফট ড্রিঙ্কসও হতে পারে, কোনো ফলের জুসও হতে পারে। ড্রিঙ্ক অর্থ পান করা। তো ইংলিশে লিখব আমরা লিকুইড, L I Q U I D, লিকুইড। Taken, T A K E N, taken into the mouth, M O U T H, mouth, and swallow, S W A double L O W, swallow. কোনো তরল পদার্থ মুখে না এবং গিলে ফেলাম। আচ্ছা এবার দেখো ওয়ার্ক, ওয়ার্ক, ওয়ার্ক অর্থ হচ্ছে কাজ করা, কাজ করা। এর ইংলিশ অর্থ হচ্ছে টু পারফর্ম, P-E-R, পার, F-O-R-M, পারফর্ম, টু পারফর্ম সামথিং, S-O-M-E, সামথিং, T-H-I-N-G, থিংস, টু পারফর্ম সামথিং। ওকে, এটাই তোমাদের আজকের হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? একটু লিখে নাও, এটাই তোমাদের হোমওয়ার্ক। সুন্দর করে লিখে গ্রুপে পোস্ট করবে। তাহলে হচ্ছে ওয়ার্ক অর্থ কাজ করা, টু পারফর্ম সামথিং মানে কোনো কিছু করা, এবং ভালো করে পড়াশোনা করবে আর সুন্দর করে লিখে গ্রুপে পোস্ট করবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এই কামনা করে এখানে শেষ করছি। থ্যাংক ইউ।